দেশকে বিশ্বের বুকে মাথা উঁচিয়ে পরিচয় করিয়েছেন পৃথিবীতে এমন মানুষের সংখ্যা অগণিত। আর এই পথে হাঁটার ছাপ আছে বাংলাদেশেরও। কখনো পাহাড় জয়ে, আবার কখনো সমুদ্র জয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে বাংলার দামাল ছেলেরা। গতানুগতিক সেই ধারাবাহিকতাকে অনুসরণ করে এবারও চমক দেখালো বাংলাদেশ। বিশ্ব রেকর্ড শব্দটি বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। কখনো বৃহত্তম মানব জাতীয় পতাকা তৈরি করে, কখনো বা একসাথে সমবেত হয়ে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গেয়ে, আবার কখনো বৃহত্তম আল্পনায়কে বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আকাশে লাল সবুজের পতাকা উড়িয়ে আবারও রেকর্ড গড়ল লাল সবুজের দেশ বাংলাদেশ। বিজয়ের 54 বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার রাজধানী ঢাকার তেজগাঁও পুরানো বিমানবন্দরে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মনোমুগ্ধকর এয়ার শো। ঐতিহাসিক এই মুহূর্তে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজয়ের এই বিশেষ আয়োজনে টিম বাংলাদেশের 54 জন প্যারা জাম্পার সম্মিলিতভাবে পতাকা হাতে স্কাই ডাইভিং করেছেন। তাতে নতুন করে বাংলাদেশ নাম লেখালো বিশ্ব রেকর্ডে। এখন পর্যন্ত এটি বিশ্বের বুকে সর্বাধিক সংখ্যক পতাকা হাতে প্যারাশুটিং করার রেকর্ড। এয়ার শোয়ের শুরুটা হয়েছিল ফ্লাই পাস্ট মহড়া দিয়ে। বেলা 11:30টায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে অনুষ্ঠিত হয় এই মহড়া। এরপর হেলিকপ্টারগুলো একে একে বহন করে বাংলাদেশের জাতীয় পতাকা এবং সশস্ত্র বাহিনীর পতাকা। বিমান বাহিনীর উড়োজাহাজগুলো থেকে আকাশে ছড়িয়ে পড়ছিল হরেক রকমের রং, আর তা দেখে উচ্ছ্বসিত হয়ে পড়ছিলেন উপস্থিতি দর্শকরা। কেউ কেউ আবার স্মৃতিচারণের জন্য সেই মুহূর্ত ধারণও করছিলেন ছবি তুলে এবং ভিডিও করে। অনুষ্ঠানের মূল আকর্ষণ তখনও বাকি ছিল। বাংলাদেশ সেনাবাহিনীর 46 জন, বিমান বাহিনীর 2 জন এবং নৌবাহিনীর 5 জন সহ মোট 54 জন প্যারা জাম্পার 12,000 ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা বহন করে একের পর এক তেজগাঁওয়ের প্যারেড গ্রাউন্ডে অবতরণ করেন। দুপুর 12:06 প্রথম এবং 12:11 সবশেষ প্যারা জাম্পার মাটি স্পর্শ করেন। এর মধ্যে 6 জন প্যারা জাম্পার সুদানের আবেই অঞ্চলে নিহত 6 সেনার নাম ধারণ করে ডাইভ করেছেন, যারা শান্তিরক্ষা মিশনের ড্রোন হামলায় শহীদ হন। আকাশে লাল সবুজের এই অসাধারণ সমারোহ দেখতে পুরনো বিমানবন্দরের ঢল নেমেছিল সাধারণ মানুষের। ডেস্ক রিপোর্ট, ATN বাংলা, ঢাকা।